प्रिय आसिफ, तुम्हें जेदिन चले गेले से दिन छिल रविवार, समय बेला एगारोटा। जावर समय दुटो सूटकेस भरे निये गेले तुम्हार प्रयोजनीय जिनिसगुलो, आर रेखे गेले एकटी शब्द जेटी तीन बार उच्चारण करले, तालाक तालाक तालाक। तुमी जखन एई शब्दटी बोलछिले तखन आमार कपाल थेके खसे पड़ेछे गोल लाल टिपटी, जे टिपिर तुलना करते तुमी रंगीन प्रजापतिर साथे। अथच तुमी देखले ना टिपिर साथे टप टप करे चोख थेके झरे पड़ेछे दुःख जल, सेई जले भिजे गेछे आमार समस्त जीवक। आसिफ, আমি একজন নারী, আমাকে যারা জন্ম দিয়েছে সেই জনক জননী ছাড়া, যাকে খুলে দিয়েছিলাম শরীরের সবগুলো বোতাম, সেই তুমি। বোতামের মূল্য শোধ না করেই কত অবহেলায় কত অবজ্ঞা করে আমাকে আগ্নেয়গিরির লাভাসম যন্ত্রণার আগুনে পুড়িয়ে দিয়ে চলে গেলে। একবারও ভাবলে না একজন শুদ্ধ বিবাহিতা নারীর মনোভূমির ধুধু উত্তপ্ত বালিময় বেদনার কথা। জানি কোনো কোনো নারীর স্বপ্নাকাঙ্ক্ষা থাকে, তারা শুধু একজন পুরুষের বুক নদীতে ডুবে ডুবে সংসারের জমি চাষ করে। আমি সেরকম কেউ নই, তবু আমার কিশোরীকাল থেকে নারী হয়ে ওঠার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যেদিন আমি একজন পুরুষের সমস্ত ব্যাকরণ চাইলাম, সেদিন স্বপ্ন চুরিগুলো ভেঙে ভেঙে পড়ে গেল। ভেঙে দিলে জীবনের ঘোর লাগা স্পন্দন, মাঝ নদী থেকে যেমন একটির পর একটি ঢেউ এসে তীরের পাড় ভাঙে, তেমনি তোমার অযথা চলে যাওয়ায় ব্যথার ঢেউয়ে ঢেউয়ে ভেঙে গেছে আমার বুকের পাড়। কবির কথায়, জল যেমন ভাঙে ঢেউ ঢেউ কিংবা জলপোকা ভাঙে জল, দীর্ঘ বাতাসের শ্বাস তাহাকে ভেঙে ভেঙে পার হয়েছে অন্ধকারে কাল সারা রাত, যেন রজনীর প্রথম বৃষ্টিপাতে বুকের ঋণিঝিনি চুরি ভেঙেছে বহুটা সময় ধরে। আসিফ, তোমাকে আটকিয়ে রাখার কোনো চেষ্টাই আমি করিনি, কারণ আমার ভিতর যে প্রজাপতিরা উড়েছে সেই প্রজাপতিগুলোর রঙিন পাখায় ছিল অনেক স্বপ্নরোদ, যে রোদগুলো নারীর নাভিমূলকেই নাড়ায়। পুরুষেরা শুধু শিমের নীল ফুলের মতো চোখের পলক ফেলে ফেলে পথের গান গায়। তাই যাচ্ছ যাও, মনে রেখো জীবন থেমে থাকে না, তুমি হয়তো আরও একটি নদী পার হতে ফেরি ধরবে, ধরো আমার বৈতরণী পার হবার আর কোনো আকাঙ্ক্ষা নেই, স্বাদ নেই, তৃষ্ণা নেই। যে জীবন ফড়িঙের সেটি ক্ষণস্থায়ী, তাই ফড়িঙের পাখা দিয়েই আমি সাঁতার কাটব পাহাড়ের পিঠে। জানি জীবনের বাস্তবতা কঠিন, তবুও কাব্য জীবনই আমাকে বারবার আক্রান্ত করে, কারণ নারীর চোখে পুরুষ একটাই থাকে, দুই পুরুষের দুই ঘর নয়। হয়তো তোমার আগে আমার জীবন নিঃশেষিত হবে, তাতে আমার বেদনা নেই। আমি মনে করি 365 দিন একজন নারীর জন্য যথেষ্ট। তুমি যে 365 দিন আমাকে দিয়েছ, সেই দিনগুলো দিনের প্রহরগুলোই আমার সঞ্চিত থাক।
এক জীবনে আমার আর সমুদ্র দেখার সাধ নেই। আমার প্রিয় কবির কথা দিয়েই শেষ করি। পাখিরা ওড়ুক নীল ডানায়, আমি মেপেছি আকাশ বণিকের ডুবন্ত জাহাজে উঠে। মরুর বালিরা একদিন উড়েছিল উটের পায়ে পায়ে, লাল মাটির স্পর্শ নিতে। তুমিও উড়ে যাও বটেশ্বর গ্রামে। ইতি স্নিগ্ধা।